তার জন্য আমি অফার দিলাম দুধের ছাগল। ভাই ঢাকা শহরে পানি কিনতে গেলে তখন 5 টাকা গ্লাস। 5 টাকা তো দেয় না ভাই, 5 টাকার বেশি চায়। খুব বড় ছাগল ভাই, যাই লিটার জিতবে। এই ছাগল পাওয়া যায় না, খুব কষ্টে। জি, কাঠের মাছেং জি বা বাঁশের মাছেং এর উপরে রাখতে হবে, কিন্তু 4 ফুট উঁচা করে। 4 ফিট উঁচা। হ্যাঁ, তাহলে ছাগলের গ্যাসটা পাবি না। নেজার দিকে খেয়াল করলেই বুঝতে হবে যে ছাগল হেঁটে আসছে, হিটে আসছে। তা করলে এটা পাড়া জ্বালি। আর যারা বোঝা না করে রে শালা এটা 1 বছর পর পর বিয়ান দেয়, কোন এটা ভুয়া কথা। জি, এটা বছরে 2 বারই বাচ্চা দিবে, কিন্তু আপনার লক্ষ্য করতে হবে। জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা শাখারিপাড়া জাহিদ কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাইয়ের আজকে কালেকশন রয়েছে বিভিন্ন জাতের ছোট ছোট বাচ্চা ছাগল। বিশেষ করে এই ছাগলগুলো কীরকম দরদামে বিক্রি করছে, সারা দেশের ক্রেতাগণ কীভাবে পাচ্ছে, কোন কোন বয়সী ছাগলগুলো রয়েছে, কীরকম দরদাম, বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। জাহিদ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো আছি। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বিশেষ করে আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। বিজনেস করছেন এখন, যদিও বিজনেস আকারে শুরু করেছেন। আমি যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে যে ছাগল পালনের ক্ষেত্রে আদর্শ ঘর, অর্থাৎ ছাগল পালন উপযোগী একটি আদর্শ ঘর কতটা গুরুত্বপূর্ণ ছাগল পালনের? আদর্শ ঘর বলতে আমি বলবো, এগুলো ছাগল যারা পালবে, এগুলো ছাগল একটা শৌখিন জাত। ভালো করে রাখলে ভালো থাকবি, খারাপ রাখলে কিন্তু অসুস্থ হয়ে যাবে। তো ছাগল ক্ষেত্রে অনেক লোক নিয়ে যায়, মনে করেন বাইরে বাঁধতে হয়, কোনো দেখে না ভেজা বা শুকান, এগুলো দেখে না। তো এগুলো স্যাঁতস্যাঁতে থোয়া যাবে না। আর দ্বিতীয় হচ্ছে মাটির সে বালুর উপরে রাখবে, খোঁড়াটা থাকবে ভালো ছাগলের পায়ের। কাঠের মাছেং বা বাঁশের মাছেং এর উপরে রাখতে হবে, কিন্তু 4 ফুট উঁচা করে। 4 ফিট উঁচা। হ্যাঁ, তাহলে ছাগলের গ্যাসটা পাবি না, ছাগলটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দ্বিতীয় হচ্ছে ছাগল যে ঘরে রাখো, পটাশ আছে, খাওয়ার যে ছোটা আমরা যে পেঁয়াজি ভাজা ভাজা দেয়, ওই ছোটাটা মিক্স করে এক জাত মাখা নিয়ে 2 লিটার বা 2.5 লিটার পানির মধ্যে দিয়ে জিনিসটা মিক্সার করলে সুন্দর করে গোটা ঘর স্প্রে করতে হবে, যে ঘরে থাকবে। তাহলে জীবাণুমুক্ত আসবে না, মানে একবারে দূর। ওই স্প্রেটা গোটা ছাগলকেও করতে পারবি, তাহলে আরেকটা থেকে আরেকটা রোগ পার হবে, বা যদিও থাকে ওর চলে যাবে, ধ্বংস হয়ে যাবে জীবাণুটা। মূল কারণ হচ্ছে ভাই ছাগলটা সবসময় দেখে রাখতে হবে। অর্থাৎ আপনার ছাগলের ঘরটা বলছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সর্বনিম্ন 3 ফিট 3.5 ফিট হাইটে রাখা। 4 ফিট, হ্যাঁ 3 ফিট থেকে 4 ফিট উঁচুতে রাখা। কারণ হচ্ছে ছাগলের পায়খানা পেশাব থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। ছাগলের ঘর তো পরিষ্কার রাখবেন, সেক্ষেত্রে ছাগলের ঘরের নিচে যদি আপনার উঁচুতে রাখেন, সেক্ষেত্রে নিচে প্রতিদিন না পারলেও 2 দিন পর পর অন্তত পরিষ্কার করতে হবে। 4 ফিট উঁচা করা মানেই হচ্ছে আপনার নিচে পরিষ্কার রাখতে হবে, সেখান থেকে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি না হয়। যে অ্যামোনিয়া গ্যাসটা ছাগলের নাক দিয়ে প্রবেশ করার পর সেখান থেকে আপনার সৃষ্টি হয়েছে আপনার পিপিআর রোগটা আক্রান্ত। হ্যাঁ, প্রথম হয় ভাই সর্দি। সর্দি যদি কন্ট্রোল না রাখতে পারে, তাহলে কিন্তু ওই ছাগলের সর্দির থেকে জ্বর আসে, জ্বরের থেকে পাতলা পায়খানা হয়। এই সর্দিটা আগে চেক দিতে হবে। সর্দির জন্য আপনার অটোসিল বড়ি মানুষের দোকানে পাওয়া যাবে, 5 টাকা পাতা নিবি, একটা করে বড়ি খাওয়া দেবে, সর্দির থাকবে না, সর্দি থাকবে না। জি, যেহেতু আপনার কালেকশন আছে আজকে অনেকগুলো, অনেক জাতের, বিশেষ করে বাচ্চাই দেখাবো আজকে বেশি। জি ভাই, চলেন দেখি এবং দর্শককে। জাহিদ ভাই, সাগর কলা, সবরি কলা, জি ভাই, দুধের সাগর সমুদ্র একই সাথে রাখছেন। হ্যাঁ হ্যাঁ। বয়স কেমন এখন? এটার বয়স ভাই 4 দাঁত, এটার বয়স 4 দাঁত। 4 দাঁত। জি, এটা কোন জাতের দুটো? এটা হচ্ছে আপনার ভাই ক্রস ভাই, ক্রস। হ্যাঁ, কোন জাতটা না, ক্রস। দুধের সেরা হবে ওটা। আচ্ছা, এটা দুধের হবে, কিন্তু ওটার বেশি। আচ্ছা আচ্ছা। এটা প্রতিদিন 1 লিটার, এটা প্রতিদিন হাফ লিটার। হাফ লিটার, হ্যাঁ। এটা 1 লিটার হবে? হ্যাঁ, ওটা 1 লিটার। গে মাইপে দিব আমি ভাই। হ্যাঁ, একটু ধরেন তো, একটু দেখাই দর্শককে। হ্যাঁ, রাও একদম দুধ দেখেন, একবার কোলা কোলা বাট ভাই। হ্যাঁ, না দুধ দেয় না, ধান বাচ্চা খাওয়ালে বাচ্চা খাবে। হ্যাঁ, বের হচ্ছে জোরে, বই দিচ্ছে না। ইয়া ছিল যে, জি, তালা দেওয়া আছে। বাচ্চা খেলে পাবে একটু বেশি পাই ভাই। আচ্ছা, তো সেই ক্ষেত্রে বাচ্চা তো 2টা করে হচ্ছে? হ্যাঁ, 2টা বাচ্চা ভাই, ওটা 2টা বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, 2টা করে বাচ্চা হচ্ছে। জি, 2টা প্যাকেজ? হ্যাঁ, 2টা প্যাকেজ ভাই। ভেঙে দিবেন? এক জাত নিলেও দিব, আলাদা ভাবে নিলেও দিব ভাই। প্যাকেজ নিলেও দিবেন, আপনার ভেঙে নিতে চাইলে তাতেও সমস্যা নেই। সেক্ষেত্রে দামটা কেমন? প্যাকেজের 2টার দাম নেবো ভাই 21,000 টাকা। 2টা 21,000? জি, পানির চেয়েও কম দাম, একবারে মাংনা। তার জন্য আমি অফার দিলাম দুধের ছাগল। ভাই ঢাকা শহরে পানি কিনতে গেলে তখন 5 টাকা গ্লাস। 5 টাকা তো দেয় না ভাই, 5 টাকার বেশি চায়। দর্শকের মাথা ঘুরে দেন, আমার মাথা ঘুরে দেন ভাই। কিনছি ভাই একটু কমে, এটা কমেই দিলাম ভাই। ভেঙে যদি না তো কিভাবে দেবেন? ভেঙে নিলে পারা এটার দাম নেবো 11,000 টাকা। আর এটা নেবো 10,000। আর একটু কম করো যদি, আর একটু লেস, সেক্ষেত্রে 1 জাত লেস 21,000 করে দিচ্ছি।
হয়তো মাধ্যমে হলে এবার আমি হয়তো গাড়ি ভাড়াটা দিয়ে দেবো। গাড়ি ভাড়াটা দেবেন? জি। মাত্র 21,000 টাকা দুটা ছাগল। জি। দুধের সাগর আর সমুদ্র একই সাথে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারছেন এবং এখানে এসে দেখে শুনে দরদাম করেও নিতে পারছেন, ইনশাআল্লাহ সমস্যা নেই। জাহিদ ভাই, ভাই খুব সুন্দর ছাগল ধরে আছি, মা বাচ্চা একসাথে। জি। দুটো বাচ্চাই তো ছিল না? হ্যাঁ, দুইটা বাচ্চা, প্রথম বিয়ানের বাচ্চা ভাই। ফার্স্ট টাইম বাচ্চা দেওয়া হ্যাঁ, দুটো বাচ্চা, দুটো দুইটা পাঠির বাচ্চা সম্ভবত। হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা ভাই। দুটাই পাঠির বাচ্চা। কোন জাতের ছাগল? এটা হচ্ছে আপনার বিটলের করস ভাই। দেন পিট ডাউন দেখেন, বিটলের যে পিট ডাউন। জি জি জি। একবারে বিটলের করস, কিন্তু 80% ভাই। বাটের যে ধরন অনেক সুন্দর। দুধ খাচ্ছে বাচ্চা সবসময়। জি জি জি। এই বাচ্চা দুটোর বয়স কেমন? বাচ্চা দুটোর বয়স 2 মাস আছে ভাই। বাচ্চা দুটোর বয়স 2 মাস বয়স। এখন কি ওটা কনসেপ্ট আছে? না, এটা গাব নাই ভাই, এটা ডাক আসবি অল্প দিন। একবার হিট আসছে, ধরায়নি। আচ্ছা, আমার তো সংগ্রহ করা ছাগল। হ্যাঁ, প্রথমবার বাচ্চা দেয়, গারস্থের কাছে ছিল। জি। গারস্থের কাছ থেকে নিয়ে আসছেন, খুবই সুন্দর কালেকশন, মা বাচ্চা একই সাথে। হ্যাঁ, একসাথে ভাই। খুব সুন্দর একটা প্যাকেজ। জি, আজকের হচ্ছে ধামাকা অফার। ধামাকা অফার। হ্যাঁ, আমার ভিডিও আজকের হচ্ছে অফার ভাই। হাইটও যথেষ্ট আছে, প্রায় 30-এর উপরই আছে হাইট। দামটা কেমন চাচ্ছেন ভাই? আজকে এই সেট কোন দর্শক যদি নিতে চায়, আজকের একবার অফার 24,500 টাকা ভাই। 24,500? জি, তিনটা মিলে 24,500। হাটে কিনতে যা যা দেখা যাচ্ছে যে একটা দামই আসে 24,000। এটার দামই 24,000 টাকা ভাই, বাচ্চাদের ফ্রি। এজন্য আজকের আমি অফার প্রথম আপনার ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি অফার। 24,000 টাকা পাচ্ছেন তিনটা একই সাথে। জি ভাই, 24,500। এই দুটো যদি আমি বলতে যাই, এই দুটো আপনি দেখেন কত বড় বড়, একদম পরিপূর্ণ ছাগল। আমাদের যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে প্রায় অনেকটা সেম হয়ে গেছে, অনেক বড় বড় সাইজের দুটো বাচ্চা, মা বাচ্চা, একটা সুন্দর প্যাকেজ। 24,000 টাকা, খুবই সুন্দর। জি ভাই। সেই ক্ষেত্রে এইটি যারা নিতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা, আমি প্রায় বলে থাকি যে কথাটা, যে আপনি যখনই ছাগল নেবেন সেই ক্ষেত্রে একটু বডি হাইট দেখে নেবেন। কারণ হচ্ছে যদি বড় সাইজের পাঠিগুলো হয় সেক্ষেত্রে বাচ্চার মান কিন্তু এরকমই হবে। হ্যাঁ, এরকমই। আর যদি আপনার সেটা ছোট সাইজের হয় সেখানে বাচ্চার মান কিন্তু ভালো হবে না। জি ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ছাগলটা অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার তো দেওয়াই আছে, একটু যোগাযোগ করে নেবেন। জাহিদ ভাই, আমরা পরবর্তী ছাগলটা দর্শককে দেখাই। জি ভাই। জাহিদ ভাই, এক দল ছাগল। এটা এক দল ছাগল ভাই, এক গোয়ালের বাচ্চা। এক গোয়ালের বাচ্চা, এক মায়ের বাচ্চা। এক মায়ের বাচ্চা। এক মায়ের বাচ্চা কি চারটা ছিল? আমাকে একজন ফোন দিয়েছে যে ভাই আমার গোয়াল গোনা বিক্রি করবো। আমরা বলি ছাগল, ওরা আবার গোয়াল বলে। ছাগলের গোয়াল বলে। তাহলে গোয়াল বিক্রি করেন মানে আমরা তো গরু টরু কিনি না। বলছে না রে ভাই, গরু না, গোয়াল মানে আমরা ছাগল বিক্রি করি। আচ্ছা আচ্ছা। কয়টা ছাগল বেচছেন? 4টে। এক মায়ের 5টা ছাগল আছে, একটা মারা গেছে। তো বলছে ভাই আমার বাড়ি ছাগল বেশি হয়ে গেছে, তো 4টে একবারে দিলাম, লিবো। ওই 2টা বেচবি, খাসি 2টা। আচ্ছা। মেয়ে 2টা দিবি না। আচ্ছা। তাহলে লিলে একবারে 4টে লিবো, না হলে লিবো না। আচ্ছা। ঠিক আছে, 4টে নিলেন। এই 4টে ছাগল আমি সংগ্রহ করেছি। এই এক গোয়াল মনে করেন লিয়েছি। এক গোয়াল ছাগল, অর্থাৎ আমরা এখন যদি খামার বলি, এক খামার ছাগল। এক খামার ছাগল। কি ভালো জাতের যে ছাগল, সেটা তুলনাই করা যাচ্ছে। আমি এই প্রথম দেখছি যে কোনো ছাগলের একই সাথে 5টা বাচ্চার মধ্যে 4টা জীবিত, এখনো একদম আমরা স্বচক্ষে দেখছি। কত চমৎকার, একই সাথে 4টা বাচ্চা, অর্থাৎ এক মায়ের 4টা বাচ্চা। হ্যাঁ, এরকম জাহিদ ভাই আমাদের দেশে খুবই কম পাওয়া যায় না বলে চলে। কম। এর কানের ফোল্ডিং দেখেন, 4টা একই রকম। এটা কোন জাতের? এটা হরিয়ানার করস ভাই। হরিয়ানা? হ্যাঁ, এটা হরিয়ানা। আচ্ছা, হরিয়ানা কি 3-4টা করে বাচ্চা হয়? এখন ভাই এটা আমি জমিনে জ্বালিয়ে এলাম, এই নিজের চোখের মায়ের দেখাইলাম। আমি এটা ভাই ছবি তুলতে মনে হইলে স্যার মায়ের, কিন্তু একবারই যদি কোনো দর্শক যদি লে, যদি বলে যে গিরাসাত করতে হলে আমি বলা দিতে পারবেন। এর মা যখন 4টা বাচ্চা দিয়েছে, এরা 3-4টা করে বাচ্চা দেবে। হ্যাঁ হ্যাঁ, 3-4টে বাচ্চা দিবে। এবং এদের যে বডি কন্ডিশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ লম্বা চওড়া, হাত পা গুলো সব দিকেই অসাধারণ। এখানে আছে 2টা পাঠির বাচ্চা, আর 2টা আছে খাসির বাচ্চা। এটা বয়স কতদিন চলছে? বয়স হচ্ছে আপনার অরিজিনাল বয়স হচ্ছে ভাই 2.5 মাস পার। 2.5 মাস প্লাস। জি, 3 মাস হয়নি, আমাকে বলে দিয়েছে। আচ্ছা, এই বাচ্চাগুলো আপনার হিটে আসতে কতদিন সময় লাগবে? এগুলো বাচ্চা হিটে ভাই 6 মাস বয়স হলে হিটে আসবে, মানে আর 4.5 মাস পর এগুলো ছাগল হিটে আসবে। কিন্তু এই ছাগলটা দেখেন যদি 100 পাটা যে দিছে, মাডা করস কিন্তু কানটা যখন 4 আঙ্গুল বড় হতো, তাহলে এটা কিন্তু 100% বিক্রি হতো। রাইট। কানের যে ফোল্ডিং সব অরিজিনাল। এবং পাঁচটা কিন্তু দেখছেন, 5টা অসাধারণ পাঁচ। এবং আপনার 4টার দামটা কেমন আসবে? 4টে যদি কোনো দর্শক ভাই লে, 4টে একসাথে নিলে আমি দাম নেব 44,000 টাকা। 44,000 টাকা? জি। এক জাত যদি লে 44,000 টাকা দাম নেবে 4টা। অসাধারণ। যেগুলো মানে ভালো সেগুলো একটু দাম একটু বেশি। অনেকে মনে করতে পারেন দামটা একটু বেশি যাচ্ছে, আসলে না। যেটা মানে ভালো সেগুলোর দামটা একটু বেশি হবে স্বাভাবিক। জি ভাই। 11,000 করে পড়ছে। জি জি, 11,000 টাকা পার। আপনি আলাদা নিলেও নিতে পারবি, কেউ যদি কোনো দর্শক বলে 2টা নিব তা নিতে পারবি, কেউ যদি বলে আমি 2টা খাসি নিব তা নিতে পারবি। খাসি পালন করা যায় কিরকম? এই কুরবানি হবে না ভাই, পরে কুরবানি। হ্যাঁ, পরে কুরবানি আসতে আপনার ওটা মোটামুটি ধরেন 90-95 কেজি গোস হবে। 90-95 কেজি গোস্ত হবে? হ্যাঁ, এগুলো বাচ্চা, এগুলো তাই
বাচ্চা অর্ডার করে নিতে পারেন এবং এখানে এসেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো জাহিদ ভাই, আমরা পরবর্তী ছাগলটা দর্শকের জি ভাই। জাহিদ ভাই, ভাই দুটো ডায়মন্ড। হ্যাঁ ভাই, এই দুটো ডায়মন্ড কবে সংগ্রহ করলেন ভাই? সেটা আজকে ভাই সংগ্রহ করছি ভাই দুইটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অরিজিনাল, একবার অরিজিনাল ভাই। এটা দুটোই কি পাঠার বাচ্চা না? না, দুইটা মেয়ে বাচ্চা ভাই। পাঠাটা নিয়েছিলাম, এক ভাই নিয়ে চলে গেছে। অসাধারণ, অসাধারণ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে তোতাপুরীর যে অরিজিনাল বাচ্চা কিন্তু খুবই কম পাওয়া যায়। সেই দুটো দেখছেন একদম অরিজিনাল তোতাপুরীর বাচ্চা। অরিজিনাল তোতাপুরীর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আপনার মুখের পাঞ্চ, এবং আরেকটা বিষয় যে তোতামুখী, এটা জি দুটোই তোতামুখী। হ্যাঁ, দুটোই তোতামুখী। বেলচা হলে আপনার ইয়া বেড়ে থাকতো, আর যদি জিবলা তো তার জিবলা বেড়ে। হ্যাঁ, এটা বেলচাই আপনার যে পাটি আছে দেখি। জি জি জি, সুন্দর পাটি, খুবই সুন্দর বাচ্চা। বয়স কেমন এই দুটা? 2.5 মাস। 2.5 মাস করে বয়স। জি। দুটা কান, হাইটও যথেষ্ট আছে। অরিজিনাল ইন্ডিয়ান তোতার বাচ্চা ভাই। দুটার দাম কেমন আসবে? ডায়মন্ডের দুটার দাম কেমন? এই দুটো বাচ্চার দাম লিব ভাই আজকে আমার ছাগলের মধ্যে এই দুটার বাচ্চার দাম বেশি। জি। এই দুটা বাচ্চার দাম লিব 46,000। 46,000? জি। 23,000 টাকা পিস, 46,000। কোন তো এক জায়গা ভাই। জি। একসাথে বিক্রি করব না। আচ্ছা আচ্ছা, নিলে এক জায়গা একসাথে নিতে হবে। জি। দর্শক বিশেষ করে অনেকেই মন্তব্য করতে পারেন কিন্তু যে দামটা অনেক বেশি আছে। একটু তোতাপুরীর বাচ্চা, যে অরিজিনাল তোতাপুরি, সেই বাচ্চাগুলো বা তোতাপুরি জাতের ছাগলগুলোর একটু দাম যাচাই বাছাই করলেই আপনি বুঝতে পারবেন যে আসলে দাম কতটা বেশি চেয়েছে কি না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা অরিজিনাল তোতাপুরি খুঁজছেন, অনেক সময় পাওয়া কিন্তু খুবই কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে যেহেতু পেয়েছি, আপনাদেরকে দেখাতেও পারছি যে দুটা সুন্দর তোতাপুরির বাচ্চা, এই বাচ্চাদের অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। জি জি জি। তো সেই ক্ষেত্রে এটা আপনার হিটে আসে কতদিন বয়সে? হিটে আসে 7 মাসে ভাই। 7 মাসে? হ্যাঁ, ওগুলো আপনার মাস, আর এগুলো হচ্ছে 7 মাস। 7 মাস? হ্যাঁ, 7 থেকে 7.5 মাসের মধ্যে হিটে চলে আসবে। অর্থাৎ দাতার পরে এগুলো হিটে আসে? না, যারা ছাগল পালে বা বুঝে, তারে মনে করেন দাঁতার আগে একটা বের নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণ অনেক লোক বোঝে না, এই ছাগলটা যখন হিটে আসে তো এগুলো ছাগলটা আপনার ওই দেশি পর্যন্ত ভেবাবি না, খালি নেজ বাইরেবি, কিন্তু একটা পাতলা শিগানের মতো মনে দেখবেন ঝুলবি। আচ্ছা আচ্ছা। বা নেজের দিকে খেয়াল করলে নেজ মাইকে থাকে। এই জিনিসটা খেয়াল করতে হবে। আচ্ছা আচ্ছা। যখন এই ছাগলটা 7 মাস বয়স হবে, তখন চিন্তা করলে নেজের দিকে খেয়াল করলেই বুঝতে হবে যে ছাগল হিটে আসছে। হিটে আসছে তখন লিয়ে পাড়া ঢালবে। আর যারা বোঝে না করে রে শালা এটা 1 বছর পর পর বিয়ান দেয়, কোন এটা ভুয়া কথা। জি। এটা বছরে 2 বারই বাচ্চা দিবে, কিন্তু আপনার লক্ষ্য করতে হবে। জি। তাহলে পরে আপনি বাচ্চা অর্থাৎ হিট যদি একবার মিস হয়ে যায় সেই ক্ষেত্রে তার 6 মাস পিছিয়ে যাবে না। হিট যদি মিস যাস আপনি 7 দিনের মধ্যে আবার হিটে আসে ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা। 7 দিন পর হিটে আসবি, 7 দিন চলে এলে 15 দিন আবার আসবি। আচ্ছা। তারপর আবার আপনি পাঠা দিতে পারবেন। একটা তোতাপুরি অরিজিনাল যদি আপনার কনসেপ্ট উপযোগী কিনতে যান, সেখানে কিন্তু অনেক টাকা, অনেক টাকা। হ্যাঁ। তো সেক্ষেত্রে দুটো বাচ্চা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। জি ভাই, আমরা পরবর্তী ছাগলের দর্শক একটু দেখাই। আচ্ছা ভাই, ঠিক আছে। একদম ব্ল্যাক ডায়মন্ড দুটা। জি ভাই। এটা কোন জাতের? দুটা হচ্ছে হরিয়ানা ক্রস ভাই। হরিয়ানা ক্রস? হ্যাঁ। আর সাধারণ কিন্তু কালার, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, গা কিন্তু একদম চিকচিক করছে। জি। এত চমৎকার। বয়স কেমন দুটার? দুটার বয়স হচ্ছে আপনার 4 মাস ভাই। 4 মাস? জি, 4 মাস করে। আলহামদুলিল্লাহ। একই মায়ের বাচ্চা, একই সাথের বাচ্চা দুটা। দুটা একই সাথে, দাম কেমন আসবে? দুইটা একসাথে নিলে ভাই 17,500 টাকা নিলো দুইটা। 17,500? জি। ভেঙে নিতে চাই? ভেঙে নিলে পরে আপনার 9,000 টাকা পিস নেবো। ভেঙে নিলে 9,000? আর এক জাত নিলে 17,500। 17,000? জি। দুটো প্যাকেজ একই সাথে নিলে মোটামুটি একটু সাশ্রয় পাবেন। এক জায়গা ভালো থাকবে, আর হ্যাঁ, একই সাথে দুটো ভালো থাকবে, এবং পাঞ্চও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। জি। আপনার কান দুটো অসাধারণ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটোই সুন্দর ছাগল, যারা হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, বর্তমান সময়ের সবচেয়ে ভালো জাতের। এর আগে কিন্তু আমরা একটা দেখেছি যে হরিয়ানা জাতের 3টা 4টা করে বাচ্চা বা 5টা করে পর্যন্ত বাচ্চা কিন্তু হচ্ছে। হাইট ওয়েট যেগুলো ভালো, সেগুলো কিন্তু বাচ্চার মান অনেক ভালো। সেক্ষেত্রে দুটো সুন্দর বাচ্চা, বাচ্চাই বলবো যেহেতু 4.5 মাস, আর 2 মাস পরে এগুলো হিটে আসবে, 2-3 মাসের মধ্যে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। জাহিদ ভাই, ভাই একদম ধবধবে সাদা, একবারে ভাই অরিজিনাল যমুনাপাড়ি হামসা। যমুনাপাড়ি হামসা? জি। অসাধারণ সুন্দর, এবং পাঁচটাও খুব সুন্দর। বয়স কেমন এটার? এটার বয়স হচ্ছে ভাই 2.5 মাস ভাই। 2.5 মাস? হ্যাঁ। এই বাচ্চা কি দুটো ছিল না একটা? বাচ্চা দুইটা ছিল। জি জি জি। কিন্তু একটা আমাকে দেয়নি ভাই। একটা দেয় না? ওটা কি পাঠানা পাটি ছিল? হ্যাঁ, ওরাও মেয়ে ছিল। ওরা পাটি ছিল? হ্যাঁ। কয় মাসে হিটে আসে এগুলো আপনার 7.5 মাস ভাই। 7.5 মাস? জি। যেহেতু ভালো জাতের। হ্যাঁ, 7.5 মাস। এটা যমুনাপাড়ি হামসা। বাচ্চা তো দুটো করে হয়? হ্যাঁ, দুইটা করে ভাই। বাচ্চা দুটো করে হয়? দুইটা করে হয়, কিন্তু দুধের ভালো, দুধের জন্য খুবই ভালো। আর দামটা কেমন আসবে এটার? এটার দাম নেবো ভাই 12,000 টাকা। 12,000 টাকা? হ্যাঁ। খুবই সুন্দর। একবার 100% আমি 12,000 টাকা খালি নেবো। দর্শক, যারা বেশি করে হামচা জাতের ছাগল খুঁজছেন, হামচা ছাগল কিন্তু খুবই কম পাওয়া যায়। সেক্ষেত্রে খুব একটা বাংলাদেশে এখনো সচরাচর চোখে পড়ে না, 2-1টা যা পাওয়া যায়, কিন্তু সবগুলো ক্রসের। তো সেক্ষেত্রে খুবই সুন্দর একটি হামচা জাতের যমুনাপাড়ি হামচা ক্রস। জি ভাই। বাচ্চাটা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ক্যারিং খরচটা কি করবেন? এবারে ভাই খরচটা আমি দিব না,
ক্লিয়ারিং খরচ যে ভাই নিবে তাই দিবে। আচ্ছা খরচ বিকাশ খরচ দুইটাই দিতে হবে। আচ্ছা আচ্ছা দাম আমি একবারে কমা দিছি ভাই। এগুলো বাচ্চা ধরেন বড় বড় খামার দিতে গেলে এর দাম ধরেন 20-22 টাকা। তাই আসবে। আমি তো এবার দাম চাইনি ভাই, খালি দিব পরিচয় হওয়ার জন্য। এবং যথেষ্ট সুস্থ সবল। আপনারা অনেকেই হয়তো আমি ভাই সব জেলার ছাগল পাঠাই, সব মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবি আমি দিয়ে দেবো গাড়ি তুলে, খালি টাকা বিকাশ আমাকে আগে দিবি, আমি ছাগল দিয়ে দেবো ভাই। আলহামদুলিল্লাহ। আমরা একটু খাবার দেখাই যে ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন একদম যথেষ্ট রুচি আছে এবং যথেষ্ট সুস্থ সবল একটি হামসাদার ছাগল। জাহিদ ভাই আমরা পরবর্তী ছাগল। হ্যাঁ জি ভাই। জাহিদ ভাই ভাই অনেক বড় একটা ছাগল ধরে আছে। হ্যাঁ এটা কোন জাতের? এটা আপনার ভাই তোতা শিরোর করস ভাই। তোতা শিরোহির ক্রস। জি। বয়সটা কেমন এটা? হ্যাঁ বয়স হচ্ছে আপনার 10 মাসই হবে ভাই। 10 মাস। হ্যাঁ। দাঁতে নাই তো? দুই দাঁত বয়স। জি 2 দাঁত। বাচ্চাকে একবার দিয়েছে না বাচ্চা দেয় না এখন? এটা বাচ্চা ভাই আমি বলতে পারবো না, গৃহস্থতে নিয়ে এসেছি। হ্যাঁ আমার মনে হয় বাচ্চা এখন দেয়নি। দেয়নি, এটা প্রথম ভাই। জি প্রথম এখন হিটে আসবে। হ্যাঁ অনেক বড় ছাগল, পাটি ছাগল, তোতা শিরোহী ক্রস। এবং দুধের জন্য শিরোহী ছাগল তো অনেক ভালো। হ্যাঁ শিরোহী ছাগলটা ভালো, অনেক ভালো, গোস্ত ভালো হয়। হ্যাঁ হ্যাঁ। দামটা কেমন আসবে এটার? এটার দাম নেবো ভাই 22,000 টাকা ভাই। 22,000 টাকা। জি একটুক আছে ভাই, কিছুটা থাকবে। জি একটুক থাকবে। হ্যাঁ তো সেই ক্ষেত্রে আপনার দরদাম করে নেওয়ার সুযোগ আছে। জি কেয়ারিং খরচ তার মধ্যে থাকতেই পারে স্বাভাবিক। হ্যাঁ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শিরোহী তোতা, যারা শিরোহী তোতা খুঁজছেন ক্রস, তারা এই ছাগলটা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন এবং এখানে এসেও নিতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ। তো জাহিদ ভাই ভাই আমরা সুন্দর একটি ছাগল দেখলাম, পরবর্তী ছাগলটা দর্শক। জি ভাই। জাহিদ ভাই ভাই অনেক বড় একটা ছাগল ধরে আছেন। জি ভাই। চিতা। হ্যাঁ তো এটা কোন জাতের ছাগল? এটা হচ্ছে আপনার এটা শিরোর করস ভাই, ওই এর আগে দেখলাম অরিজিনাল। জি জি জি। আর এটা হচ্ছে করস। শিরোহীর ক্রস। হ্যাঁ শিরোহী গুজরির দুইটা করস। আচ্ছা সেক্ষেত্রে বয়সটা কেমন এটা? এটার বয়স হচ্ছে প্রথম বিয়ান দিছে ভাই, দ্বিতীয় গাব করছে, কিন্তু গাবের গ্যারান্টি আমি দিব না। আচ্ছা আচ্ছা। প্রথমবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার কনসেপ্ট আছে। হ্যাঁ দ্বিতীয়বার বলছে গাব আছে 2 মাস, কোন আমি ভাই গ্যারান্টি দিতে পারবো না, কারণ আমার কিনা জিনিস। আচ্ছা যদি বাইপাস যদি মিস হয় তাহলে আমার গালি গালাজ করবে, এই রিক্স আমি নিতে পারবো না। আচ্ছা আচ্ছা। ভাগ্য থাকলে সে বাচ্চা পাবে। বাচ্চা পাবে। দামটা কেমন আসবে এটার? 14,500 টাকা। 14,500। জি দরদামের সুযোগ? কোনো সুযোগ নাই, এটা 14,500 টাকা দাম। আচ্ছা। এক যদি মনে হয় গোছের মাপে নিবি তাও জিতবি, পালার মাপে নিলেও জিতবি, সব ভাবে জিতবি। ক্যারিং খরচ? হ্যাঁ এগুলো সব দিতে হবে, সব তার। কোনো 14,500 টাকা আমাকে দিতে হবে সোজা। সোজা 14,500 টাকা দাম, ফিক্সড দাম। জি ভাই। বিকাশ খরচ গাড়ি ভাড়া আমাকে দিতে হবে। আচ্ছা আচ্ছা। মানে 1,000 টাকা খরচ হবে এক কথা। আচ্ছা তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর একটি ছাগল, প্রথমবার বাচ্চা দিয়েছিল, দ্বিতীয়বার কনসেপ্ট আছে, তারপরে গ্যারান্টি দিচ্ছে না, গ্যারান্টি দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে, সেরকম একটি ছাগল যারা খামার করার জন্য চিন্তা করছেন এই ছাগলটা নিতে পারেন, খুব সুন্দর একটি ছাগল। তো জাহিদ ভাই আমরা পরবর্তী ছাগল দর্শকের দেখে। জি ভাই। জাহিদ ভাই ভাই অনেকক্ষণ ধরে খুব বিরক্ত করছে। হ্যাঁ সেই চঞ্চল ভাই ছাগল, খুবই চঞ্চল, সম্ভবত ভয় পাচ্ছে একটু। সেই ভয় পাচ্ছে ভাই। অনেক বড় একটি ছাগল, কোন জাতের? এটা হচ্ছে ভাই সেই আগেকার জাত। জি। মানুষ খালি আমাকে ফোন দিয়ে বিরক্ত করে যে ভাই আগেকার অরিজিনাল একটা রাম ছাগল দেন তো। জি জি জি। সেই 10 বছর আগেকার সেই রাম ছাগল এনে আমি খুব সংগ্রহ করছি কালকে ভাই রে, রাম কষ্ট করে। হ্যাঁ জি অরিজিনাল। এটা হচ্ছে 100% রাম ছাগল। জি জি। একদম যমুনা পানির মতো পশম, জি। পিছের নেজ দেখেন, আর দেখেন আর কান বডি সব পাঁচটা অসাধারণ সুন্দর। হ্যাঁ। এবং আপনার যমুনাপাড়ি যে এই যে লম্বা টাইপের। হ্যাঁ ওই টাইপেরই আগেকার যে রাম ছাগলের। বয়সটা কেমন এটা? এখনো দাঁতে নেই ভাই, বয়স কে বল আপনার? এখন দাঁতে নাই? না 6 মাস বয়স। হাইট কেমন আছে এটার? এর হাইট আছে 31 ভাই। 31 আর আছে। দেখেন দাঁত। জি এক দাঁতে নাই, দর্শক না, আমরা দেখতে পাচ্ছেন বাচ্চা। দাঁতে নাই। 31 ইঞ্চি হাইট আছে ভাই। হিটে আসতে কত সময় লাগে? হেঁটে আর ধরেন মোটামুটি 15-20 দিন, 1 মাসের মধ্যে হিটে আসবে ভাই। এই মাসে হিটে আসার হ্যাঁ এই মাসে হিটে আসার ইনশাল্লাহ সম্ভাবনা আছে। জি। তো দামটা কেমন চাচ্ছেন এটা? এর দাম নেবো ভাই ফিক্স প্রাইস 22,000 টাকা। 22,000 টাকা। হ্যাঁ খুব সুন্দর একটি ছাগল, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চঞ্চল, বডি ফিটনেস, হাইট সবকিছু মিলে এটা অনেক বড় হবে কিন্তু। জি ভাই। দরদাম কোনো সুযোগ থাকবে? এটা ভাই একটুক সামান্য ভাই, কিছুটা। হ্যাঁ কিছুটা। সেক্ষেত্রে কেয়ারিং খরচ সম্ভবত সুযোগ থাকতে পারে, সেটা ভাইয়ের মধ্যে থাকবে। ফোনে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন, কোনো সমস্যা এই নেই। ছাগলটা খুব বড় ছাগল ভাই, যাইলে তার জিতবি। এই ছাগল পাওয়া যায় না, খুব কষ্টে। জি অনেক কষ্টের সংগ্রহ করছেন, সেটা বুঝতে পারছি। আমরা এতদিন অনেকগুলো ভিডিও দিয়েছি, কিন্তু আমরা অরিজিনাল কিন্তু রাম ছাগল পাইনি, রাম ছাগলটা পাইনি। জি। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন, ইনশাআল্লাহ সমস্যা নেই। জি তো যাই হোক, আমরা পরবর্তী ছাগলটা দর্শকের আচ্ছা। তিনটা একসাথে? তিনটা একসাথে ভাই, সুন্দর একটি প্যাকেজ। জি। তো সেই ক্ষেত্রে তিনটার বয়স কেমন? তিনটার বয়স 6.5 মাস করে ভাই। কনসেপ্ট উপযোগী? হ্যাঁ। তিনটার দাম চাচ্ছেন কেমন? তিনটার দাম নেবো আপনার 28,000 টাকা ভাই। 28,000? জি।
এখানে দরদামের কোনো সুযোগ থাকবে? এটি দরদামের কোনো সুযোগ থাকে না ভাই, একবারে বাচ্চা রেটের চেয়েও কম রেট ভাই। বাচ্চা রেটের চেয়ে কম, একদম ফিক্সড। আইদেন এটা হচ্ছে নাগরা বিটল, চোখ সাদা দেখেন, নাগরা বিটল। এটা হচ্ছে কালো যে বিটল, এটা হচ্ছে চোখ সাদা বিটল। আর এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস। এটা হলো যমুনাপাড়ি ক্রস। জি, যমুনাপাড়ি হরিয়ানার ক্রস। এই যে হরিয়ানার একটা ছাপ আছে, অনেক লোক বলতে পারে কমেন্টে, ভাই হরিয়ানার ক্রস যমুনাপাড়ি ক্রস, আপনি খালি যমুনাপাড়ি করছেন, এরকম কমেন্টে কর। আমি সে দর্শককে বলবো যে ভাই আপনারা তো সবই চিনেন আর আমার ভিডিও বহুত দেখেছে, তো কমেন্ট করার দরকার না, ভালো লাগলে আমার ছাগল নেবেন, না লাগলে আপনি নেবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 3টা ছাগল 28,000 টাকা। জি, এবং আপনারা ফোনেও নিতে পারেন এবং এখানে এসেও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যারা বিশেষ করে কনসেপ্ট উপযোগী, অর্থাৎ এক কথা খামার উপযোগী ছাগল হচ্ছেন, তারা এই প্যাকেজটা নিতে পারেন। খুব সুন্দর একটি প্যাকেজ, সুন্দর প্যাকেজ। মানে ছাগল দেখেন, একটা একটা করে দেখাই ভাই, ভালো করে দেখেন, ভিডিও দেখেন, খুব সুন্দর বাচ্চা দেখেন, নম্বর চোরা, এখনো কোনো দাঁতে নেই এগুলো ছাগল। হ্যাঁ, এগুলো বাচ্চা কেবল প্রথম এখন হিটে আসবে। এটা হচ্ছে নাগরা বিটল। হ্যাঁ, কালারই দেখছেন, চোখ সাদা দেখেন, এটা যৌনার পশম সব ঠিক আছে। হ্যাঁ, করস ভাই, এটা 70% হলে সেটা বলে দিচ্ছি, করস। খুব সুন্দর একটি প্যাকেজ। দর্শক আপনারা এই প্যাকেজটা নিতে পারেন, অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার, জি, দুটোর বয়স কেমন? এই দুইটার বয়স ভাই 4.5 মাস করে ভাই। কোন জাতের দুটা? এটা হচ্ছে আপনার গুজরির করস। গুজরির ক্রস। হ্যাঁ, গুজরি ছাগল, এটা শিরোই গুজরি ক্রস ভাই। জি জি জি, গুজরি ছাগল কিন্তু খুবই কম পাওয়া যায়। আচ্ছা, গুজরি ছাগলের কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আছে যে এখানে কিন্তু দুটো ঝুল হয়। ঝুল কিন্তু নাই, এটা ঝুল নাই ভাই, করস যে। জি জি জি, করস গুজরি খুবই সুন্দর। গুজরি ক্রসটা খাচ্ছে কার সাথে? এটা হচ্ছে আপনার ওই যে শিরোই 3.5 থেকে 4 মাস বয়স। হ্যাঁ, দামটা কেমন আসবে দুটো একসাথে? এই দুইটা যদি লে একসাথে দাম পড়ে ভাই, ফিক্স দাম 17,000। দুটা ফিক্স 17,000। জি, কেয়ারিং খরচ না কিছু দিতে হবে না ভাই, যাই নিবি সম্পূর্ণ মনে কেয়ারিং খরচ আর দিতে হবে। দুইটা বাচ্চা 1,000 আর বিকাশ খরচ দিতে হবে। আচ্ছা দর্শক, খুবই সুন্দর দুটি ছাগল, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দুটো ছাগল নিতে পারেন। আর 2 মাস পরে এগুলো হিটে চলে আসবে, অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ, আমরা পরবর্তী ছাগল দর্শককে দেখাই। আচ্ছা ভাই। তো জাহিদ ভাই, যদিও ছাগল আরো অনেক আছে, কিন্তু হাতে সময় যেহেতু আমাদের খুবই কম, তারপরে সুন্দর 3টা ছাগল প্যাকেজ, এই প্যাকেজটা দিয়ে আমরা শেষ করব। এই যে 3টা দেখতে পাচ্ছি, এটা কোন কোন জাতের এখানে আছে? আচ্ছা, লাল শিরোহী ভাই, লাল শিরোহীর ডাবা দেন পিঠ, লাল শিরোহী। জি, এটা হচ্ছে হরিয়ানার করস। জি, এটা হচ্ছে গুজরির করস। এই যে মুখে কিন্তু দেন, এটা কিন্তু গুজরির দাগ, এটা সাদা, মানুষ সাথে মনে করে মুখে কি আছে। জি জি জি, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কালার সাদা। জি, গুজরি কালার, কানে যেরকম কালার, এরকম কালার। কানটা একদম প্রিন্টের মতো। দর্শক আপনারা একবারে প্রিন্টের মতো সুন্দর গুজরি করস। বয়সটা কেমন 3টার? হ্যাঁ, 3টার বয়স আপনার হচ্ছে 4 মাস 10 দিন করে। 4 মাস 10 দিন। জি, আরো 2-3 মাস সময় লাগবে। হ্যাঁ, 2 মাস 2.5 মাস সময় লাগবে ভাই হিটে আসতে। জি ভাই। দামটা কেমন চাচ্ছেন এই প্যাকেজটা? 3টা মিলে ভাই, এটা শেষ, যেহেতু আমার ছাগলের মধ্যে শেষ। জি, এই প্যাকেজের দাম নেব 27,000 টাকা। 3 নং 27। 3 নং 27। জি, 9,000 টাকা পিস, 27,000 টাকা দাম নেব। খুবই সুন্দর একটা দাম দিয়েছেন সব শেষে। তো দর্শক, খুবই সুন্দর 3টা একই সাথে সুন্দর একটি প্যাকেজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জি ভাই। তো জাহিদ ভাই, আপনার অনেক মূল্যবান সময় আজকে আমাদের চ্যানেলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রে উত্তর সফলতা কামনা করছি। জি ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।